হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি পাস্তা রান্না করব হুইচ দিয়ে। চলুন রেসিপিটা দেখে আসা যাক কীভাবে আমি রান্না করি পাস্তাটা হুইচ দিয়ে। নিয়েছি এখানে আমি হুইচ, দেখতেই পাচ্ছেন, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কিছু আমি ছোটো করেও কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, আধা টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আধা টেবিল চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট আধা টেবিল চামচ, 1 চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস, আর দিয়ে দিচ্ছি সয়া সস 2 টেবিল চামচের মতো আমি সয়া সস দিয়েছি। এখন হাত দিয়ে ভালো মতন মেখে 10 মিনিটের জন্য ধুয়ে দেব। 10 মিনিট হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভাজলে মশমশা হয়, তার জন্য আমি কর্নফ্লাওয়ার দিয়েছি। বুঝতে পাচ্ছেন মাখামার হয়ে গেছে। সেটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি মরিচটা ভাজার জন্য। পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন মরিচটা ভেজে নেব। দেখতেই পাচ্ছেন মরিচটা আমার দেওয়া হয়ে গেছে। একবার মিডিয়াম আঁচ দিয়ে আমি ভেজে নেব। 1 মিনিট ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে ভেজে নিচ্ছি। হুইচগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন এক প্লেটে আমি উঠিয়ে নেব। পাস্তা সেদ্ধ করার জন্য এখানে আমি বড় কাপে 2 কাপ পানি দিয়েছি। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি তেল। 1 টেবিল চামচ মতো তেল দিয়েছি আমি। এখন ঢেলে দিচ্ছি পাস্তাগুলি। অল্প একটু লাড়া দিয়ে নিলাম। পাস্তাগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, এখন পানিটা ঝরিয়ে নেব। এখানে নিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি, আর 2 টেবিল চামচ নিয়েছি রসুন কুচি নিয়েছি। 10-12টা নিয়েছি কাঁচামরিচ, ছোটো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন তেলের সাথে আমি রসুন দিয়ে দিলাম। রসুনগুলি আমি ভেজে নেব আগে অল্প করে। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা আমি ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটা অ্যাডজাস্ট করে 2টা ডিম নিয়েছি, ভেজে নেব। এখন সামান্য অল্প লবণ দিয়েছি ডিমটা ভাজার জন্য। এখন পেঁয়াজের সাথে ভালো মতন আমি নাড়াচাড়া দিয়ে ডিমটা মিলিয়ে দিচ্ছি। কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এখন ঢেলে দিচ্ছি পাস্তাগুলি আমি সেদ্ধ করে নিয়েছি সেটা। স্বাদ অনুযায়ী দিয়েছি লবণ। আমি সেদ্ধ করার সময় কিছু লবণ দিয়েছি, তার জন্য অল্প লবণ দিয়েছি। গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। 2 টেবিল চামচ দিয়েছি সয়া সস দিয়েছি এখানে। এখন নাড়াচাড়া দিয়ে ভালো মতন পাস্তাটা আমি রান্না করে নিচ্ছি। পাস্তাটা আমার রান্না করা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হুইচগুলি আমি। যদি আমার পাস্তার রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। অবশ্যই এটা লাইক দিতে ভুলবেন না। যারা তখন সাবস্ক্রাইব না করেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যখনই কোনো আমি নতুন ভিডিও দেব অবশ্যই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।